ঝাড়ু একটি 1,00,000 টাকা, বালতি একটি 1,50,000 টাকা, পদ্মা একটি 50,000 টাকা, বিদ্যুৎ বিল 1600 টাকা। বিদ্যুৎ বিল এত কম কেন? জি স্যার। স্যার প্রজেক্ট তো শুধু ভিশন ফ্যানের হাওয়াতেই চলেছে, বিল বেশি হওয়ার সুযোগ কই? 30% বিদ্যুৎ সাশ্রয়ী ভিশন স্মার্ট সেভার ফ্যান ঘরে লাগান। ভিশন স্মার্ট সেভার ফ্যান। হাওয়ার দামে হাওয়া খান।